Hi everyone, welcome back to my channel Just Think and Cook. আজকের রেসিপি যেটা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি সেটা হলো কাতলা তেল ঝাল। কাতলা মাছের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে একবার আমার মতো বানিয়ে খেয়ে দেখুন ঘরে, দেখবেন কতটা টেস্টি লাগে। আমি নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছের। সেই পিসগুলো আমি নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি আধখানা লেবু ওর মধ্যে নিগড়ে দিয়ে ভালো করে এপিট ওপিট করে নিগড়ে দেবো, ওর মধ্যে দিয়ে লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একটা মিক্সিং জারে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আর 1 চামচ রসুন বাটা, নুন আন্দাজ মতো, আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি মাছগুলোর উপরে এই মশলাটা ভালোভাবে মাখিয়ে দেব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা প্রত্যেক দিন আমার রেসিপিগুলো দেখতে থাকেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি নতুন নতুন রান্না যদি আপলোড করি তখন আপনাদের কাছে পৌঁছে যায় বা আপনারা সেটা দেখতে পান। এই রান্নাটি যে মশলাগুলো আমি ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে সব লিখে দেওয়া আছে, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হতে আমি তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেটেড যে মাছগুলি ওগুলো আমি দিয়ে দেবো। কাতলা মাছের আমি আরেকটি রেসিপি খুব তাড়াতাড়ি আপলোড করব, সর্ষে পোস্তর ঝাল। আপনারা এইভাবে দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। ভালো করে মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 2 পরে ঢাকনাটা খুলে আবার আমি মাছটা উল্টে দেবো। অনেকে ভাবেন যে কাঁচা মাছ এইভাবে মশলা মাখিয়ে এইভাবে রান্না করা হচ্ছে, হয়তো আষ্টে গন্ধ ছাড়বে, কিন্তু কোনো রকম মাছটার মধ্যে আষ্টে গন্ধ ছাড়বে না। আপনারা একবার বানিয়ে দেখুন। মশলাগুলো ওর উপরে ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার একবার চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে নিয়েছি। মাছ আমাদের রান্না হয়ে গেছে। খালি ওপর থেকে আমি একটু জিরেটাকে ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। সেই জিরে গুঁড়োটা 2 চামচের মতো, ছোট্ট চামচে, আর একটু শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। একটু উল্টে দিলাম। এই পিসটাতেও আমি জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। দিলেই রেডি আমার কাতলার তেল ঝাল। পুরো রান্নাটাই আমি তেলে করেছি, ওই জন্য নাম দিয়েছি কাতলা তেল ঝাল। আপনারা এইভাবে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানান
যে কেমন হয়েছিল। এবার আমি আঁচ বন্ধ করে এবারে দিয়েছি। আমি এবারে প্লেটিং করে নেব। আমার রেসিপিগুলি যদি দেখে ভালো লাগে ঘরে বানাবেন আর খেয়ে দেখবেন। আমার সাথে থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকুন এটাই কামনা করি। ধন্যবাদ।